শীতের আমেজে প্রাকৃতিক পরিবেশে আপনি মনে করুন একটা নির্জন জায়গায় কফি খাচ্ছেন, তো কেমন লাগবে বলুন? তো তেমনই একটা জায়গায় আজকে এসেছি আমরা, তামান্না ওয়ার্ল্ড অ্যান্ড ফ্যামিলি পার্ক। তো প্রকৃতির অপার সৌন্দর্যের লীলা এখানে। যারা ঝিনেদা বা আশেপাশে আছেন সবাই হয়তো চেনেন বা জানেন। তো পার্কটাকে আরও আধুনিক করছে কর্তৃপক্ষ, অনেক সুন্দর সুন্দর ইভেন্ট যোগ করেছে। তো আজকে এই পার্কেই আমরা পার্কের এই সুন্দর পরিবেশ দেখব। তো পার্কটা ঝিনেদা শহর থেকে 2 কিলো দূরত্বে অবস্থিত। ঝিনেদা কুষ্টিয়া মহাসড়কের ডান দিকে অবস্থিত। এটা দেখছেন মসজিদ এবং পুরুষ এবং মহিলা টয়লেট। তো ডান দিকে যদি আমরা যাই, সোজি রাস্তার পরিবেশও দুই ধারে খুব সুন্দর। বামে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট আছে, নাগরদোলা বা অন্য কিছু বাচ্চাদের ইভেন্টগুলো এই জায়গা, বাচ্চাদের বিভিন্ন খেলনা দোলনা এই জায়গা। এবং এখন শীতের সিজনে এই পার্কে অনেক ফুলের গাছ কর্তৃপক্ষ লাগিয়েছে এবং দেখতে খুব সুন্দর। দেখেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার এই সানা বিডি ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন এবং সুন্দর সুন্দর ভিডিও পাবেন নিয়মিত। ধন্যবাদ। দেখছেন বিভিন্ন ওয়ালে খুব সুন্দর কারুকার্য করা, সে প্রাচীন আমলের বিল্ডিংয়ে যেরকম থাকে সেরকম কিছু কারুকার্য। দেখছেন ডালিয়া ফুল এবং এগুলো যে বিভিন্ন অনুষ্ঠানের জন্য এগুলো ভাড়া দেয় কর্তৃপক্ষ, পার্ক কর্তৃপক্ষ। তো এত সুন্দর সুন্দর ডালিয়া ফুল আছে, খুব দেখতে খুবই সুন্দর লাগে। পার্কের সবথেকে আকর্ষণীয় যে জায়গাটা সেটা হচ্ছে এটা, সুন্দর একটি বাড়ি কাঠ দিয়ে তৈরি করা। বাড়ির যে সুন্দর কারুকার্য সেগুলো যে কারুরে দেখলেই প্রাণ জুড়িয়ে যায় এবং একটা আলাদা বৈচিত্র্য আছে বাড়িটির। এর দরজা জানলা এবং সামনের যে জিনিসগুলো সবগুলো এত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে, দেখতে খুবই সুন্দর। এবং এর নাম কিন্তু বনলতা হাউস, এবং সত্যিই বনলতার মতোই সুন্দর।
এবার আমরা যাচ্ছি ঝর্ণার দিকে। এখানে এবং খুব সুন্দর একটি ঝর্ণা আছে দেখেন, এবং দেখতে খুবই সুন্দর লাগে। মনে হয় যে এখনই এই ঝর্ণার জলে নেমে পড়ি। এটা হচ্ছে কাঠের সেতু। তো দেখুন আম গাছে মুকুল এসেছে, প্রত্যেকটা আম গাছে মুকুল এসেছে। প্রচুর আম গাছ আছে কিন্তু এই পার্কটিতে। তো লেক দেখতে পাচ্ছেন পার্কের। দেখছেন একটা নৌকার কিন্তু ইয়ে তৈরি করা রয়েছে। সামনে দেখছেন জিরাফের ভাস্কর্য, এবং এইগুলো বিভিন্ন ইয়ের কাছে ভাড়া দেওয়া হয়। এবং রাস্তাটা খুবই সুন্দর, দুই পাশে ফুলের গাছ, বিভিন্ন ফুলের গাছ বা বিভিন্ন মূর্তি টুর্তি দিয়ে সুন্দর একটা পরিবেশ তৈরি করা হয়েছে। মাঝে মাঝে এরকম একটা লোহার ইয়ে দিয়ে সেট করা আছে, উপরে ফুল গাছ দিয়া। তো যে ঝর্ণাটা আমরা দেখছিলাম এই পাশ দিয়ে দেখার চেষ্টা করছি। খুবই সুন্দর একটা পরিবেশ এখানে। যারা ফ্যামিলি বা বন্ধুবান্ধব নিয়ে পিকনিক বা একটু ঘোরার ইচ্ছা করবে, নিশ্চিন্তে চলে আসতে পারেন। এবং খুবই সুন্দর একটি পরিবেশ এবং নিরিবিলি আছে। এখন পিকনিকের সিজন চলছে, তারপরেও কিন্তু অনেকটাই নিরিবিলি আছে এখানে। এই বাগান কেটে ফেলাইছে। এখানে সবই পাবেন, রান্নার জায়গা এটা। আপনার যা মন চাবে, কফি, চা, ফুচকা, চটপটি, আপনি যা চাবেন সবই পাবেন। এখানে আগুন নেভানোর জন্য বিভিন্ন ইনস্ট্রুমেন্ট রাখা আছে।
এইটা সম্পূর্ণ দক্ষিণ দিকের যে রাস্তা, সেই রাস্তাটা, এবং খুবই সুন্দর। আপনার যদি এই রাস্তা দিয়ে হেঁটে যান, আপনার সত্যিই খুব ভালো লাগবে। এই রাস্তাটা আমার কাছে, এই পার্কের আমার কাছে মনে হয় যে সৌন্দর্যটা দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে এই রাস্তাটা। এক পাশে লেক এবং অন্য পাশে বিভিন্ন ফুলের গাছ বা বিভিন্ন দিয়ে সৌন্দর্য তৈরি করা হয়েছে। তো আমরা আরেকটা রাস্তায় যাচ্ছি, মাঝখান বরাবর একটা রাস্তায়। এখানে দুই পাশে বিভিন্ন ফুলের বাগান বা বিভিন্ন জীবজন্তুর ভাস্কর্য তৈরি করা আছে। আর শীতের বিভিন্ন ফুলের গাছ তো রয়েছেই। তো সামনে আমরা একটা দোতলা সিঁড়ি দেখতে পাচ্ছি, দোতলায় ওঠার। তো আমরা ওই সিঁড়ি দিয়ে উপরে উঠবো। চলুন দেখা যাক আমরা দোতলায় উঠি, কি দেখা যায়। দোতলার থেকে আমরা পার্কের সৌন্দর্যটা কভার করব, চেষ্টা করব কতটা পারা যায়, দেখা যাক। এখান থেকে দেখছেন আপনারা হাঁসের যে ইয়েটা বাচ্চাদের জন্য তৈরি করা আছে, সেগুলো চলছে। এটা বাচ্চাদের খুবই প্রিয়, কিন্তু যারা বাচ্চা নিয়ে এখানে আসতে চান, আমি মনে করি এই ইভেন্টটাই চলবেন। সেই বাচ্চা খুবই আনন্দিত হবে, আনন্দ পাবে। তো দোতলা থেকে আমরা সবুজের সমারোহ দেখতে পাচ্ছি, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এটা বিভিন্ন অনুষ্ঠান বা কভার করার জন্য এটা মঞ্চ তৈরি করা আছে। যারা বড় আকারের অনুষ্ঠান করতে চান, করতে পারেন। এটা হচ্ছে ট্রেন, ইলেকট্রিক ট্রেন। যারা বাচ্চা নিয়ে আসবেন, তারা এই ট্রেনে চড়ে বাচ্চাদের আনন্দ দিতে চান, তারা এটাই চড়তে পারেন।
আমরা চারিদিকেই দেখছি বিভিন্ন জীবজন্তুর ভাস্কর্য তৈরি করা আছে। তো এগুলো পার্কটা আলাদা আরেকটা নতুন মাত্রা যুক্ত করেছে। বিভিন্ন ইলেকট্রিক নাগরদোলাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো অনেক উঁচু উঁচু, এগুলোতে দেখেন ভিড়ও কিন্তু প্রচুর। অনেকেই টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে আছে বা অপেক্ষমান আছে। তো বিভিন্ন স্থান থেকে তারা গাড়ি যোগে এসেছে এখানে পিকনিক করতে বা একটু আনন্দ পাওয়ার জন্য। কথা শুনিস না। দেখছেন ঝর্ণা, আর ছোটদের যে খেলনাগুলো আগে আমি দেখিয়েছিলাম সেইগুলোতেও ভিড়, প্রচুর ভিড় লক্ষ্য করা যাচ্ছে।
চলুন শেষে আমরা একটা খুবই সুন্দর একটা জিনিস দেখব। এটা হচ্ছে লেকের যে ঘাট, সেই ঘাটে নামার সিঁড়ি এবং এই ইয়েগুলো খুব সুন্দর করা হয়েছে। তো এখান থেকে পা দিয়ে প্যাডেল করে এই লেকের ভেতরে চালানোর জন্য কিন্তু বিভিন্ন ইয়ে পাবেন। তো এগুলো আলাদা একটা মাত্রা যোগ করেছে এই পার্কটিতে। তো প্রতি 30 টাকা করে এদের এইটা চালানোর জন্য টিকিট এরা দেয়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে পাশে থাকবেন, আর এরকম ভিডিও নিয়মিত পাবেন। ধন্যবাদ সকলকে।